আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফান ফিতরাতাল্লাহিল্লাতী فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون منيبين إليه وأقيموا الصلاة ولا تكونوا من المشركين جربون الله أكبر الله تعالى جاگائي ایک ایک چاہت بندکی ڈکی دی ڈکی نی بلچن ہے رسول اپنی شمست بندہ در کے جانی دین اپنے جننین اپنے پشت حق بننا اپنے داری جان فاقیم وجہکا اپنا چہرانی لِلدِّينِ حَنِيفًا ایکن اسٹبھابی دن کی آپ نے گرہن کرون دن کی آپ نے شندر کرے گرہن کرے آپ نے داڑی جان ای درانا شبد اللہ رب العالمین آر ایک جگہ پرک کرو چھن یا ایوہ المدس مدثر قم فأنذر وربک فکبر وثیابک فطخر والرجز فہجر جنے بولی اللہ اکبر ہے بستر اچھا دن کری بیکتی اپنے داڑی جان شطر کو کرون اپنا ربیر تکبیر اپنا ربیر بڑت تو اپنے پرکاش کرون ایمان ایٹا بڑا آوازے بلاند کر دین سورہ مدثر اللہ تعالی رسول کے داڑا تے بولا چھنے ای دارانو مانے ہلو اپنے شجاگ ہوئے جان اپنے شام میں داڑی جان ایکنو اللہ تعالیٰ تا رسول کے بول چھنا اپنے چہرہ ٹکے اللہ دین ایٹ جنہ ایکنو اس چبھا بے اپنے اللہ مکھی کرے فلون دین مکھی اپنے کرے فلون اللہ دین ایر کنو پوری بڑتون اللہ دین ایر کنو پوری بڑتون نہیں لا تبدیل لخلق اللہ اللہ دین ایر کنو پوری بڑتون اللہ سرشتی ایر کنو پوری بڑتون نہیں ایٹا یہ ہونا شاٹھک دین کین تو تھی کا ادھی کا شلوک ولیکن اکثر الناس لا يعلمون ادھی کا شلوک تراتا بست چاہنا کرون ای دنیا رکی جے شنکھوک بندر مدھے گمبرہی آسنا نائی آستے بول بین ناچنا نائی نماز پور بی اللہ رنیوں میں شماز چلا بی دنیا رنیوں میں آسنا آستے بول بین ناچنا اللہ بول چننا نب اسلام کے مانتے گی لی نجر شبیدہ مطمئن لے ہو بینا اللہ تعالی جا بولے دیا چھن ہو بہو تائی فلو کرتا ہو بی انشیک من بے انشیک من بینا تا ہو بینا محمد برعالمین انہوں جگہ بول چھن یا ایوہ الذین آمنوا دخلوا فی السلم کافہ ولا تد اتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين جنے بولون اللہ اکبر ایمان دارے رہا تم رب اسلام ایر بیتوری پوری پور روپے داخل ہوئے جاؤ انشیک ڈھوک بے انشیک ڈھوک بے ناتا ہوئے نا پوری پور روپے تمہا کی اسلام کے منت ہوئے اللہ رب العالمین آر ایک جگہ بول چھن أَفَتُؤْمِنُونَ بِبَعَضِ الْكِتَابِ وَتَكْفُرُونَ بِبَعَضِ تمہیں کتابیں کسوں شمان بھی کسوں شمان بھی ناتا ہو بھی نا تمہیں کے پورو پوری منت ہو بھی انشی جدی مانو فلافل غلو إِلَّا خِزِيٌ فِي الْحَيَاةِ الدُّنْيَا دنیا را زندگی دی تمہیں لانچی تو ہوئے جا بھی امو آخرات را زندگی تی خوتی گرست در انتر فکت ہوئے جابی اے جنو دین منتے ہو لے امی آمار مطو کرے منتے پار بونا دین منتے ہو بے کارنیوں میں آستے بول بینا کارنیوں میں سمجھے کسو لوگ اچھے جرا نماز پڑھتے چاہے بکتی کو تو بھاوے روجہ رکھتے چاہے پرسنالی کنو سمجھتا نہیں کن تجھ دیتا کہ بولا ہوئے زکات بھیتی کرتھو نے تھی سمجھے چلو کرتا ہوئے شدر کاربار بند کرتا ہوئے زینار
ব্যাপারে শক্ত ইসলাম যা আইন দিয়েছে সেটাকে বাস্তবায়ন করতে হবে মদের ব্যাপারে যে হুকুম দেওয়া হয়েছে এখানে শক্তভাবে সমাজে বাস্তবায়ন করতে হবে অনেক মুসলিম নামরূপী মুনাফিক চক্রতা মানতে চায় না আছে না নাই আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য ছিল হলো মদ জেনা সুদ জুয়া তাহলে মদ জেনা সুদ জুয়া এই চারটি হচ্ছে আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য আজকের সমাজে তো এগুলো নাই আস্তে বলবেন এগুলো আছে না নাই আচ্ছা তাহলে আমরা এই যে সমাজে বসবাস করছি এই সমাজে অধিকাংশ কোন শ্রেণীর লোক বলেন আমরা কি মুসলিম না নন মুসলিম বলেন সবাই আমরা কি আমরা মুসলমান যে সমাজে চালু আছে মুসলমানের বিধান না আবু জেহেলের বিধান বলেন সবাই কার বিধান চালু আছে মদ ছিল আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য জেনা হলো আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য সুদ হলো আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য জুয়া হলো আবু জেহেলের সমাজের বৈশিষ্ট্য তাহলে আমি মুসলমান আমি যদি বলি যে আমি ইসলামকে মেনে চলছি কেমন ভাবে যদি আপনার মধ্যে যদি এই সমস্ত অন্যায়ের ইসলাম বিরোধী সমস্ত কার্যকলাপের বিরুদ্ধে যদি আপনার দিল না অস্থির হয় সমাজ থেকে এগুলো নির্মূলের জন্য যদি আপনার ভিতরে যদি সেই চেতনা সৃষ্টি না হয় তাহলে ভাবতে হবে আপনার মধ্যে ভালো গোমরাহি ঢুকেছে আপনি শয়তানের চরম চক্রান্তের শিকার হয়ে পড়ে আছেন এইজন্য ইসলামকে মানতে হবে এক আনা না ষোলো আনা বলেন এক আনা না ষোলো আনা ষোলো আনা এর মধ্যে একটু ঢুকানো যাবে না কিছু বেরো করে দেওয়া যাবে না এফরাত করা যাবে না তফরিত করা যাবে না মর্জি মতো খাটো করা যাবে না মর্জি মতো লম্বাও করা যাবে না আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছেন পুরোপুরি ফলো করতে হবে আমার বন্ধুগণ আপনি ঢাকা যাবেন ট্রেনে চড়েছেন ট্রেনের চাকা হলো ৪৯টা ৫০টা চাকা পঞ্চাশটা চাকা নিয়ে আপনি ট্রেনে চড়ে ঢাকা যাচ্ছেন কিন্তু হঠাৎ করে রাস্তার মধ্যে একটা চাকা যদি বিকল হয়ে যায় এক চাকা বিকল হলে ট্রেনের চালক কি ট্রেন চালাবে ট্রেন কিন্তু চালাবে না ওই একটা চাকা নষ্ট হয়েছে ওই চাকাটা বিকল চাকাটাকে ঠিক করার চেষ্টা করবে ওই টাকা না ঠিক করা পর্যন্ত চালক ট্রেনটা চালু করবে না অথচ ৪৯টা চাকা ঠিক থাকার পরেও একটা চাকা ৪৯টা চাকাকে বিকল করে রেখেছে কেন এই চাকা যদি কোনো দুর্ঘটনায় পড়ে যায় মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাবে গোটা ট্রেনটাই চরম বিপদের সম্মুখীন হয়ে পড়বে মানুষকে নিয়ে এই জন্য ওই ট্রেন চালক যেমন একটা চাকার জন্য ৪৯টাকে চুপ করে রেখে অফ করে রেখে ওই ট্রেনটা বন্ধ রেখে ওই চাকা ঠিক করার পরে যেমন ট্রেনটা চালু করার সিদ্ধান্ত নেবে ঠিক তেমনি সমাজের রয়েছে ব্যক্তিগত জীবনের চাকা সমাজ জীবনের চাকা রাজনীতি জীবনের চাকা অর্থনীতি জীবনের চাকা ব্যক্তিনীতির চাকা বন্দী নীতির চাকা স্বরাষ্ট্র নীতির চাকা একটা চাকায়ের মধ্যে যদি কেউ বিকল করে রাখে সেই ইসলাম নিয়ে সেই ইসলাম মানা নিয়ে বান্দা সঠিক গন্তব্য জান্নাতে কখনো যেতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমার কথা কি বুঝতে পাচ্ছেন আপনাদের ভাষা তো একটু আমার থেকে আলাদা একটু ভ্যারিয়েশন আছে চাটগাইয়ের ভাষা তো একটু ভিন্ন মানে আপনারা দুই ভাষায় কথা বলেন বাংলা ভাষায় কথা বলেন আরেকটা হলো আপনাদের মাতৃভাষা চাটগাইয়া ভাষায় কথা বলেন তবে আপনাদের ভাষা পুরোপুরি আমি না বুঝলেও গালি দিলে টের পাই গালি দিলে একটু বুঝি যে হ্যাঁ মনে হয় কিছু বলা হচ্ছে আমাকে তাই মোটামুটি বুঝি আমি এই বাঁশখালীতে আজ থেকে আরো ১৩-১৪ বছর আগে আমি এসেছি সম্মানিত ভাইয়েরা আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছিলাম এক নাম্বার হচ্ছে দিনকে একনিষ্ঠভাবে গ্রহণ করতে হবে আমার মতো করে দিন আমি মানতে পারবো না দিন মানতে হবে কার বিধান মতো আল্লাহ
আস্তে বলবেন না কার বিধান মত এক চাকা অচল গোটা ট্রেন অচল 49টা চাকাই অচল ঠিক তেমনি ইসলামের একটা বিধানকে আপনি অমান্য করবেন আপনার ইসলাম মানা হয় নাই ঠিক কি না কোরআনের আলিফ লাম মিম থেকে শুরু করে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস এর মধ্যে শুধু একটা শব্দকে আপনি অস্বীকার করবেন একটা হরফকে আপনি অস্বীকার করবেন আপনার ঈমান থাকবে না কিন্তু আমার দেশে আল্লাহ তাআলা যে সমস্ত বিধানগুলো কোরআনে দিয়েছেন চুরির বিধান ডাকাতের বিধান জেনার বিধান যাকাতের বিধান এই সমস্ত বিধানকে অনেকে মানতে চায় না কিন্তু নামের আগে মোহাম্মদ লাগানো আছে আছে না নাই এবং নামের আগে মোহাম্মদ শেষে ইসলাম মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মোহাম্মদ শরীফুল ইসলাম শহীদুল ইসলাম দাদা বাপ নিজে সব ইসলাম কিন্তু আপনি দিনটাকে পরিপূর্ণরূপে আপনি গ্রহণ করতে পারেন নাই আপনি নামে ইসলাম থাকতে পারে আল্লাহর তালিকা আপনার নাম মুসলমানের তালিকায় থাকবে না শর্ত হলো ইসলামের প্রত্যেকটা বিধানকে মানতে হবে বিশ্বাস করতে হবে ঠিক কি না আল্লাহ তাআলা এটাই রাসূলকে বোঝাচ্ছেন পরিপূর্ণরূপে দিনকে মানতে হবে আবু জাহেলও প্রস্তাব দিয়েছিল রাসূলকে বলেছিল মুহাম্মদ শোনো ঘুম থেকে উঠে তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখি খামাখা একই বংশের মানুষ আমরা গন্ডগোল করার কি দরকার তুমিও থাকো আমরাও থাকি তুমিও থাকো আমিও থাকি তোমার ধর্ম ছয় মাস আমার ধর্ম ছয় মাস তুমি আমার লাত মানো দোজাকে বৈধতা দিয়ে দাও আমি তোমার আল্লাহকে বৈধতা দিয়ে দেব দেখছেন আবু জারের প্রস্তাবের সাইজটা দেখছেন এই জাতীয় যখন কথা বলা হলো আমার নবীজি বললেন চাচা আপনি যে প্রস্তাবটা দিয়েছেন এমন প্রস্তাবের এখানে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন যারা পারেন সঙ্গে সুন্দর করে পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين تمرا جار غلامي كرو أمي تر غلامي كرينا أمي جار غلامي كري تمرا تار غلامي كرونا لكم دينكم تمار دين تمار كاچه أمار دين أمار دين أمار كاچه تلي تحولي شيطان ديرو دين سنا ناي হক না বাতিল হক না বাতিল বাতিল সেই বাতিল দিনটাকে কি করবেন সেই বাতিল দিনটাকে কি করতে হবে আল্লাহ তাআলা তাও জানিয়ে দিচ্ছেন যদি কোরআনকে প্রশ্ন করুন কোরআন তুমি বলে দাও তুমি রাসূল কি দুনিয়াতে কেন পাঠিয়েছো কি জন্য পাঠিয়েছো রাসূল কি দুনিয়াতে পাঠানোর মূল লক্ষ্য কি কোরআন বলে দিচ্ছে যারা পারেন সুন্দর করে বলুন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিয়ুযহিরাহু আলাদ্দীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়া লাউ কারিহাল মুশরিকুন তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূল কি দ্বীনে হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যেন তিনি কি করতে পারেন এই দুনিয়াতে এই আল্লাহর দ্বীনের বিপরীতে যত দ্বীন আছে যত মতবাদ আছে যত তন্ত্র মন্ত্র আছে যত ইজম আছে প্রত্যেকটা দ্বীনের উপরে যেন আল্লাহর রাসূল এই দ্বীনকে যেন আল্লাহর দ্বীনকে যেন বিজয়ী করতে পারেন বিজয়ী করেন এই জন্য আমি তাকে দুনিয়াতে পাঠিয়েছি আমার নবীজি যে সমাজে বসবাস করেছিলেন সেই সমাজে কি দ্বীনটা প্রথমে বিজয়ী ছিল নাকি বিজয়ী ছিল দোয়া করে বিজয় আসছে শুধু নাকি খানকা খুলে শুধু বিজয় আসছে নাকি না একটু কান লাগাবেন মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন সময়টা একটু অল্প কিন্তু আমরা একটু বোঝার চেষ্টা করব আমরা অনেকে মনে করি আজান হলো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ব রমজান মাসে রোজা আসবে রমজান মাসে রোজাটা রাখব টাকা আছে হজে যাব
হয়তো কিছু দান সদকা করব মসজিদ একটা বানায়া মাদ্রাসা বানায়া বলবো আমার এই মাদ্রাসার পাশে কবরটা দিয়ে দিও এই চেতনা লালন করে ভাবতেছেন আমি দ্বীনের বড় খেদমত করে ফেলেছি না না আপনি এই চিন্তা লালন করে ভাবতেছেন আমি জান্নাত পেয়ে যাব না না আল্লাহ তাআলা বলছেন আহাসিবান নাস أن تركوا أن يقولوا آمنا وهم لا يفتنون মানুষের কি ধারণা ঈমান এনেছি এতটুকুন শব্দ বললাম আর আমি তাকে ছেড়ে দেব না না আমি তাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব কার কথা আস্তে বলবেন না কার কথা আল্লাহ এই আয়াতের অনুকূল আরেকটা আয়াত বলেছেন ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين جل بلون الله أكبر الله بشر الشيط مادر পরীক্ষা করবেন আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে পরীক্ষার মধ্যে ফেলে দেন মাইয়ুদিল্লাহু বি খাইরান ইউসিব মিনহু আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলে দেন মুসিবতে ফেলে দেন রোগাক্রান্ত করেন বিপদগ্রস্ত করেন সন্তান দিয়ে আবার নিয়ে নেন বিপদের মধ্যে ফেলে দেন কারণ আমার বন্ধুগণ জান্নাত পেতে হলে পরীক্ষা সারা বান্দা কখনো জান্নাত পাবে না ঠিক কিনা বলেন এটা আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছেন ওলানাবলুওয়ান্নাকুম অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটা পাঁচটা জিনিসের দ্বারা ভীতিরই দ্বারা ক্ষুধার দ্বারা সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা জীবনের দ্বারা শস্যদির ক্ষয়ক্ষতির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বোঝাচ্ছেন বান্দা হতাশ হবে না কখনো আমি তোমাকে পরীক্ষায় ফেলব তোমাকে পরীক্ষায় পাশ করানোর জন্য এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আম্বিয়ে কেরাম কোন নবীর জীবনে বিপদ আসে নাই প্রথম মানুষটাই পৃথিবীতে পড়েছেন সম্পূর্ণ একা সম্পূর্ণ একা জান্নাত থেকে নামিয়ে দেওয়া হলো স্ত্রী পড়লেন এক জায়গায় স্বামী পড়লেন এক জায়গায় দোয়া শিখিয়ে দেওয়া হলো তাকে ধৈর্যের চরম পরীক্ষা তিনি দিলেন তিনি যে দোয়াটা পড়েছেন সেই দোয়া হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين ابراهيم عليه الصلاه والسلام তিনিও দোয়া শিখিয়েছেন তিনি বলেছেন কিলা তিনি বলেছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত التواب الرحيم يونس عليه الصلاة والسلام بيبودة بولة دعا كورشن شبعي بولن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين আমার ভাইরা এরকম করে সমস্ত পয়গম্বররা বিপদের সম্মুখীন হয়েছেন পরীক্ষা তারা দিয়েছেন ফেল করেছেন না পাশ করেছেন ফেল করেছেন না পাশ করেছেন আমার নবীকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠানো হলো দিন কি পরাজিত করে রাখা না বিজয়ী করা দিন কি পরাজিত করে পরাজিত রাখা না বিজয়ী করা বিজয়ের জন্য সাহায্য করবেন কে দায়িত্ব পালন করবে কে দায়িত্ব পালন করবে বান্দা সাহায্য করবেন দায়িত্ব পালন করবে বান্দা সাহায্য করবেন আল্লাহ ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহ বিবাদরিন ওয়া আনতুম আদিল্লাহ তোমরা অসহায় ছিলে বদর প্রান্তরে আমি আল্লাহ তোমাদেরকে কাতারে কাতারে ফেরেশতা পাঠাই আমি তোমাদেরকে সাহায্য করেছি সাহায্যের দায়িত্ব কার আর দিনকে বিজয় করার জন্য আন্দোলন করার দায়িত্ব কার আমাদের কাদের বলেন আমাদের এই ভুলটা কিন্তু করা যাবে না রাসূল কে জন্য বলছেন ফাকিম ওয়াজহাকা লিদ্দিনি হানিফা আপনি দাঁড়িয়ে যান আল্লাহর দিনকে ঘনিষ্ঠভাবে গ্রহণ করে আপনি দাঁড়িয়ে যান এই দিনের কোনো পরিবর্তন নাই আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন এটাই মজবুত দিন এই দিনকে বিজয়ী করতে হবে আমার নবীজি যখন সোজা সাপটা যখন আবু জেহেলকে শুনিয়ে দিলেন তোমার দিন তোমার কাছে আমার দিন আমার কাছে এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল আর কিছুই করতে পারলো না আবু জেহেল মনে ভাবলো না আর তো কোনো লাভ হবে না সকল প্রস্তাব দেওয়া শেষ হয়ে গেছে আবু জেহেল এমন কথা বলেছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ
তুমি কি চেয়ার চাও নাকি মক্কার চেয়ার আমি তোমাকে দিয়ে দেব আর কি চাও তুমি মক্কার সবচেয়ে সুন্দরী নারী দিয়ে দেব যা চাও সবকিছু দেব তুমি দিনটা ছেড়ে দাও রাসূল বললেন চাচা ডান হাতে সূর্য বাম হাতে যদি চাঁদ পৃথিবীর কে এনে দেয় আল্লাহর দিন থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না অনর থেকে গেলেন কিন্তু মুনাফিকদের মুখ থেকে এই জাতীয় কথা বের হয় নাকি মুনাফিকরা এইদিকেও থাকে ওইদিকেও থাকে মুযাবযাবিন দুই দিকে থাকে তারা ইমানদার দুই দিকে থাকবে না গতকালকের আলোচনা ছিল আমার সূরা মুনাফিকুন থেকে সেই জায়গায় মুনাফিকদের একটা চিত্র আমি চিত্রায়িত করার চেষ্টা করেছি আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি এই দিন আমার আপনার দায়িত্ব আছে বিজয় করার জন্য এই দায়িত্ব আছে না নাই বলেন সমাজের মত থাকুক না না থাকুক আমরা কোনটা চাইবো মত থাকবে না না থাকবে সমাজে জেনা থাকবে না না থাকবে না থাকবে সমাজে জেনা থাকবে না সমাজে মদ থাকবে না সমাজে সুদ থাকবে না সমাজে জুয়ার কারবার থাকবে না সমাজে কোনো নেশা থাকবে না এটা তো শুধু দোয়া করে বন্ধ হবে না কারণ মদের দোকানে তালা মারতে গেলে শক্তির দরকার আছে না নাই এরপরে সুদের কারবার বন্ধ করতে গেলে সুদ সুদের কারবার কি দুর্বল মানুষ করে না শক্তিশালী মানুষ করে তারা কি দুর্বল নাকি দুর্বল না তারা তো টাকাওয়ালা পয়সাওয়ালা টাকা থাকে যার শক্তি আছে তার সেখানে মোকাবেলা করার দরকার আছে না নাই এমনি এমনি তো হবে না এটা আমার নবীজি মক্কার মাটিতে চেষ্টা করলেন দাওয়াতি কাজ করলেন তার দলকে ভারী করতে লাগলেন ধীরে ধীরে তার দলে লোকজন আসতে লাগলো বেলালের মতো একজন কালো মানুষ চলে এলেন বেলালকে দেখে আবু জেহেল হেও করে ঠাট্টা বিদ্রুপ করে বলে দেখ মুহাম্মাদের বাহিনীগুলো দেখ কালো কুসকুসে বেলাল বাপ গোলাম ছেলেও গোলাম এই নিয়ে মুহাম্মদ নাকি বিশ্ব বিজয়ের স্বপ্ন দেখে এরকম করে হেও করতে লাগলো খাব্বাব ইবনুল আরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পঞ্চম ইসলাম গ্রহণকারী ব্যক্তি খাব্বাব একজন ছিলেন কামার কি ছিলেন বলেন কামার লোহা পিটায় জীবিকা নির্বাহ করতেন তিনি যখন ইসলাম কবুল করলেন আবু জেহেলরা হাসতে হাসতে হেও করতে করতে তারা বলছে দেখো মুহাম্মাদের বাহিনীগুলো দেখো কিন্তু আল্লাহ তাআলা সেই বেলাল কি সেই খাব্বাবকে এত সম্মান দিয়ে দিলেন বেলাল হলেন মসজিদ নবীর মুয়াজ্জিন আর আমার নবী হলেন তার ইমাম যরকন সুবহানাল্লাহ আল্লাহ বলছেন ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী আদম এবং হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি এরপর তোমাদেরকে বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি বিভিন্ন ভাষা বর্ণ দিয়েছি তবে তোমাদের মধ্যে সেই লোকটা আমার কাছে সবচাইতে দামি চৌধুরী হয়ে লাভ কি সরকার হয়ে লাভ কি চৌধুরী হয়ে লাভ কি সরকার হয়ে লাভ কি মোগল পাঠান মির্জা এই সমস্ত বংশগত কৌলিন্য দিয়া কোন পদ পদবী দিয়ে আল্লাহর কাছে সম্মান পাওয়া যাবে না আল্লাহ বলছেন আমার কাছে সম্মানিত সেই ব্যক্তি যে ব্যক্তিটা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে জোরে করে বলেন সুবহানাল্লাহ এই জন্য আমরা হয়ে যাব কার হলাম আসতে বলবেন না কার হলাম আকাশটা কার জমিনটা কার সূর্যটা কার চন্দ্রটা কার এই জমিনে সুদ থাকবে না জাকাত থাকবে এই জমিনে অন্যায় থাকবে না ন্যায় থাকবে ন্যায় প্রতিষ্ঠা আন্দোলন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি যখন সাহাবায়ে কেরামকে নিয়ে এই দিনের দাওয়াতের কাজ যখন শুরু করে দিলেন ওই সমাজের মদ্যপ ওই সমাজের সুৎখর সব নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে লাগলো নবজিকে প্রথমেই চেষ্টা করলো তাকে বারণ করার জন্য পারলো না সঙ্গে সঙ্গে প্ল্যান করলো কেমন করে মুহাম্মাদকে এই সমস্ত কাজ থেকে দূরে রাখা যায় আশেপাশের লোকজনকে ধরতে লাগলো বেলাল যখন ইসলাম কবুল করেছেন সঙ্গে সঙ্গেই বেলালের মনিবকে টাইট দিয়ে দিয়ে বলল ওমাইয়া তোমার বাড়ির ভাত কাপড় সুবর খায়া বেলাল মুহাম্মাদের গুণগান গায় সঙ্গে সঙ্গে তাকে পাকড়াও করে ফেলা হলো বলা হলো বেলাল শুনতে পেলাম তুমি নাকি দিন গ্রহণ করেছো
বেলাল বলছেন শুনবেন কেন আপনি আমার এই মুহূর্তে আমার মুখ থেকে আপনি দেখে নেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু হেদায়েতের মালিক কে আস্তে বলবেন না কে বেলাল কারবের মানুষ না অনারবী মানুষ অনারবী মানুষ বাইরের মানুষ কালো কুসকুসে মানুষ কিন্তু আল্লাহ তাআলা কি সম্মান তাকে দিয়ে দিলেন দূরের মানুষ রাসূলকে চিনতে পারলো ঘরের মানুষ রাসূলকে চিনতে পারলো না আবুল হাম চিনতে পারে নাই আবু জেহলরা চিনতে পারে নাই বরংচ তাদের বিরুদ্ধে গজবের সূরা নাযিল হয়েছে تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد جربلون الله أكبر কিন্তু বেলাল ইসলাম কবুল করলেন ঠিকই অত্যাচারের স্টিমরোলার চালানো হলো তার দেহের উপরে পশু বান্দে জি দড়ি দিয়া খেজুরের পাকানো রশি দিয়া তার হাত তার পা দুটা বেঁধে ফেলে গলার মধ্যে দড়ি ঢুকাইয়া তপ্ত মরুর মধ্যে নিয়ে চলে গেল চিৎপট চিৎ করে শুয়ে রেখে বুকুর উপরে পাথর চাপা দিয়ে বলল বেলাল ইসলাম ছাড়বে কিনা বল দিন ছাড়বে কিনা বল সঙ্গে সঙ্গে তিনি বলছেন দিন তো ধরেছি সারার জন্য নয় হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আল্লাহর দিন থেকে আমি চুল পরিমাণ নড়ব না জোরে বলি সুবহানাল্লাহ আরো জোরে বলি সুবহানাল্লাহ ফাকিম ওয়াজহাকা লিদ্দিনি হানিফা এমন ভাবে দাঁড়িয়ে থাকলেন বেলাল উমাইয়া মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে হাত আর চলে না এক পর্যায়ে বাম হাতটা তার মুখের মধ্যে ঢুকায় দিয়া টান মেরে তার জিব্বা বাইরে বের করে ফেলেছে এখন বলতেছে বেলাল মুখে তুই আল্লাহর জিকির করবি কেমনে তোর জিকিরটা বন্ধ করে দেব সঙ্গে সঙ্গে বাবলা গাছের কাঁটা তার জিব্বার মধ্যে ঢুকায় দিয়েছে ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে বলা হলো বেলাল রে জিব্বা বন্ধ করেছে তুই কেমন করে আল্লাহর জিকির করবি বেলাল বলছেন বন্ধ করেছ আমার মুখের জিব্বা কিন্তু আমার দিলের মধ্যে আমার আল্লাহর নামটা আমি অঙ্কন করে নিয়েছি সাইয়েদিনা বেলাল হাইয়ান মাজরুহান বাসলেন কিন্তু জখম হয়ে গেলেন নবীর কানের সংবাদ চলে গেছে রাসূলের হাতে সেই সময় পাওয়ারটা নাই আবু জাহেল হলো মক্কার সিটি মেয়র তার হাতে সমস্ত পাওয়ার নবজি বলছেন আবু বকর দেখো তো আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানিয়েছেন আমার বেলালকে যদি মুক্ত করে আনতে পারো আল্লাহ তোমার জন্য উত্তম জান্নাতের ব্যবস্থা করে দিবেন সাইয়েদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বর্ণ মুদ্রা হাতের মধ্যে করে নিয়ে চলে গেলেন উমাইয়ার সামনে দাঁড়ায়া বলেন উমাইয়া রে তোর কি লাগবে তোর কি চাওয়া এই যে স্বর্ণ মুদ্রা তোর জন্য নিয়ে আসছি বিনিময়ে বেলালকে মুক্ত করে দে স্বর্ণ মুদ্রা তার মুখে নিক্ষেপ করে বেলালকে সেই জায়গা থেকে দাস মুক্ত করে নবীর সামনে যখন হাজির করা হলো নবজি তার চেহারার দিকে তাকায় দেখেন মাথা থেকে পা পর্যন্ত একটা ইঞ্চি জায়গা নাই যেখানে রক্তের চিহ্ন নাই জখমের চিহ্ন নাই আমার নবীজি কাঁদতে কাঁদতে বলছেন বেলাল রে মন খারাপ করো না বেলাল এই যে তোমার রক্ত এই জমিনে স্পর্শ করেছে এই জমিনে দেখতে পাবে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে জোরে বলি সুবহানাল্লাহ আরো জোরে বলি সুবহানাল্লাহ দিন কি এমনি এমনি আসছে নাকি দিন কি ফুলসজ্জার উপরে আসছে নাকি ফুলসজ্জার উপরে দিন আসে নাই ইয়াসার পরিবার কি শহীদ করে দেওয়া হয়েছে আম্মারের বাবাও শহীদ মা সুমাইয়াও শহীদ আম্মার নিজেও শহীদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবজি মক্কায় থাকতে পারেন নাই নবজির মতো উদার মানুষ সরল মনের মানুষ এমন সুন্দর সত্যবাদী মানুষ যার মুখে হাসি ছাড়া কিছুই ছিল না সেই নবজি কারো দ্বারা কাউকে কোনোদিন কোনো ক্ষতিও করলেন না কথায় কষ্ট দিলেন না চলতে ফিরতে কাউকে কষ্ট দিলেন না কারো সম্পত্তি জবরদখল করলেন না কারো বাড়িতে আগুন ধরাইয়া দিলেন না
এত বিশ্বের সেরা একজন সহজ সরল একজন মানুষ মহামানব সেই মানুষটাকে মক্কার মানুষ সম্মানে রেখেছে না বের করে দিয়েছে বলেন কি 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 বলেন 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 বের করে দিয়েছে হিজরত করতে তিনি বাধ্য হয়েছেন কেন কি জন্য একটাই কারণ রাসূল বলেছেন আল্লাহর জমিনে কখনো দুনিয়ার কোন আইন চলতে পারে না ঠিক কি না দিন চলবে কার আস্তে বলবেন দিন চলবে কার শেষ পর্যন্ত আমার নবীকে রাতের আধারে সবার চক্ষু আড়াল করে লুকুচুরি করে ঘর থেকে বের হয়ে আলো নাই লাইট নাই বিছানা নাই কাঁথা নাই চাদর নাই জবালে সূরে গিয়ে তিন রাত তিন দিন সেখানে অবস্থান করে আবার সুরাকার আক্রমণ কত আক্রমণ সব কিছুকে তিনি অতিক্রম করে মদিনার দিকে পাড়ি জমালেন সেখানে গিয়েও কি তিনি আরামে রাত কাটিয়েছেন তার কি নবুয়তের পর কি একটা রাত্রি তার একটা রাত কি তার আরামে কেটেছে মদিনায় গিয়ে মুনাফিকদের ষড়যন্ত্র শিকার হয়ে গেলেন এক বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক চলে এলো আবার এক বছর যেতে না যেতেই উহুদ যুদ্ধের ডাক চলে এলো কিছুদিন যেতে না যেতেই খন্দকের যুদ্ধের ডাক চলে এলো এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য রাসূল মক্কা থেকে মদিনা হিজরত করেছেন হিজরতের সময় তার সঙ্গে সাথী ছিল একজন আগে কিছু মুহাজির হিজরত করেছেন আবিসিনিয়ায় চলে গেছেন কিন্তু আমার নবীজি দশটা বছর মদিনায় থাকার পর সিয়াশিটি যুদ্ধ পরিচালনা করে এবার তিনি দশ হাজার সৈন্য নিয়ে ফতে মক্কা তিনি করেছেন এটাও রমজান মাসে আল্লাহ আকবার বলো জোরে বলি আল্লাহ আকবার নবীজি তেরো বছর মক্কায় মার খেয়েছেন মার খাওয়া সুন্নাত আবার নবীজি মদিনার দশ বছর তিনি মার দিয়েছেন তাহলে মায়ের খাওয়া সুন্নাত মার দেওয়াও আস্তে করে মার দেওয়াও নবীজির হাতে কি তরবারি ছিল না ওটি কি মায়ের খাওয়ার জন্য না মার দেওয়ার জন্য দেওয়ার জন্য মুসলমান জমিনে কুফুরি শাসন চলবে আর তুমি আল্লাহর খেতাব নিয়া আর মুসলমানের খেতাব নিয়ে জান্নাত তালাশ করছো জান্নাত তাদের সস্তা নয় প্রত্যেকের দায়িত্ব আছে আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করার দায়িত্ব ঠিক কিনা বলেন এই দায়িত্ব কে দিয়েছেন কে দিয়েছেন সূরা শুরা পড়েন শারা আলাকুম মিনাদ্দীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه الله الزمين الله الدين কে কায়েমের সংগ্রাম করতে গিয়ে তোমরা মতপার্থক্য সৃষ্টি করো না কার কথা আস্তে বলবেন না কার কথা সাহাবীরা কত কষ্ট করেছেন দিন গ্রহণ করার কারণে একজন সাহাবী ছিলেন বাবা মারা গেছেন বাবার ইন্তেকালের কারণে আপন চাচা তার খেদমতের দায়িত্ব গ্রহণ করলো বড় হয়েছে ভাতিজা বড় হয়ে গেছে ইসলাম কবুল করেছে ইসলাম কবুল করার কারণে আপন চাচা ডাক দিয়ে বলতেছে শোনো ভাতিজা শুনলাম তুমি নাকি আল্লাহর দিন গ্রহণ করেছ সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলতেছেন আমার চাচা জান আপনি শুনবেন কেন আমি আপনাকেও দাওয়াত দিচ্ছি জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনিও কালিমা পড়ে মুসলমান হয়ে যান আপন চাচা বলতেছে ভাতিজারি তোর জন্মের পূর্বেই তোর বাপ মারা গেছে তুই এতিম ছিলি আমি তো কি নিজের তত্ত্বাবধানে আমার কোলে আমার হাতে আমি তোকে বড় করেছি সম্পদগুলো আমি তোর হাতে কিছু লিখেও দিয়েছি আর তুই কিনা আমার সবচেয়ে বড় দুশ্মন তুই ইসলামকে কবুল করলি মুহাম্মাদের দিনকে তুই গ্রহণ করলি আমি তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব হুমকি ধামকি দেখানো হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন বলে ফেললেন ও চাচা আপনি কি হুমকি দিচ্ছেন জানি না আপনি কি বলতে চান বলুন চাচা আপনি স্পষ্ট করে বলুন এবার বলছে আমি তোর সমস্ত সম্পত্তি আমি সব দখল করে নেব এবার মুসকি হাসি মেরে বলছেন যে নবীজি মক্কায় নাই আপনি আমার কাছ থেকে সবকিছু নিয়ে নেবেন আমার থেকে জোর করে নিতে হবে না আমি আপোষই আমি আপনাকে আমার আপনার পক্ষ থেকে দেওয়া সমস্ত সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আর কোন কথা আছে নাকি চাচা খেপে গিয়ে রেগে গিয়ে বলতেছি আমি তোর সবকিছু খুলে নেব সিজ করে নেব
জোর পূর্বক তার দেহ থেকে লুঙ্গিটাও খুলে না হলো জামার কাপড়টাও খুলে না হলো উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে আব্দুল্লাহ জুল বাজাদাইন উলঙ্গ দেহ নিয়া কোনমতো মার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে মা আল্লাহর দিন গ্রহণ করেছি রাসূলকে গ্রহণ করে নিয়েছে এজন্য আমার চাচা আমাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে একটা চাদর আমাকে দাও একটা চাদর দাও হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন সেই চাদরটা কোনমতো সতরটা ঢেকে নিলেন কোনো কাপড় চোপড় নাই মক্কা মদিনার এরিয়াতে বছরে এক মাস দু মাস করে শীতের কাল চলে সেই সময় শীতকাল চলছিল শীতের সময় চলছিল প্রচন্ড ঠান্ডার ভিতরে মাকে ডাক দে বলে মা আমি আর এই জায়গায় থাকবো না আমি চলে গেলাম দুনিয়া আমি চাই না সম্পদ তো সব বুঝাইয়া দিয়েছি নবীর দরবারের দিকে রওনা করলাম নবীর দরবারের দিকে রওনা করলেন ফজরের একটু পরপর নবীর সামনে তিনি হাজির হয়ে গেলেন করলেন দরজা খুলে গেল রসুল দেখছেন থরথর করে কাঁপতেছে একজন যুবক পরনে কিছুই নাই পরনে শুধু একটা চাদর সঙ্গে সঙ্গে রসুল কিচ্ছু বললেন না ভিতরে চলে আসলেন নবজির ব্যবহৃত দুইটা জুব্বা আমার নবজি নিজের হাতে নিয়ে আসলেন নিয়ে এসে বলছেন যুবক কোনো কাপড় তোমার গায়ে নাই এই যে দুটো জুব্বা আমি তোমাকে দিয়ে দিলাম কি বলতে চাও বলো কি হয়েছে তোমার এবার তিনি বলছেন হুজুর দিনটা গ্রহণ করেছি আল্লাহর দিনের উপর অবিচল থেকেছি ফাকি মজহাকা লিদ্দিনি হানিফা আল্লাহর দিনকে ঘনিষ্ঠভাবে গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছি সমস্ত সম্পত্তি আমার থেকে সব দখল করে নিয়েছে আমি দিনটাকে বেশি পছন্দ করে নিয়েছি দুনিয়া ছেড়ে দিয়েছি রাসূল সঙ্গে সঙ্গে বললেন ও আব্দুল্লাহ তোমার কোনো দোয়া তোমার কোনো প্রার্থনা আছে কিনা তুমি বলো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব এবার তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য খাস করে দোয়া করুন আপনি যেটা মনে করেন সেটাই সেই দোয়া আপনি করুন আমার নবজির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে বলছেন আল্লাহ আব্দুল্লাহর জান মাল কাফেরদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও এমন দোয়া করার কারণে আব্দুল্লাহর মনটা খারাপ হয়ে গেল তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি আমার তো মনের চূড়ান্ত মুজা চূড়ান্ত কামনা হলো যুদ্ধে অংশগ্রহণ করব যুদ্ধে বাতিলদের বিরুদ্ধে মোকাবেলা করব আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রামে এক পায়ে দাঁড়িয়ে যাব বাতিলদের বিরুদ্ধে মোকাবেলা করব শহীদ হয়ে যাব এটাই তো আমার তামান্না আপনি আমার জন্য আপনি উল্টা দোয়া করলেন কেন কাফেরদের জন্য আমার জানটাকে আপনি হারাম ঘোষণা করে দিলেন তারা তো আমাকে মারতে পারবে না রাসূল বলছেন আব্দুল্লাহ চিন্তা করো না যদি কারণ দিলের মধ্যে শহীদের তামান্না থাকে আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দেন আব্দুল্লাহ কোনো মতো সেখান থেকে চলে গেলেন আহলে সুফফার সদস্য হয়ে গেলেন নতুন ইসলাম কবুল করেছেন আল্লাহর কালাম যখন তেলাওয়াত করেন চিৎকার মেরে মেরে আওয়াজ দিয়ে দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করছেন সাহাবে কেরামদের ডিস্টার্ব হচ্ছে নবীর কাছে সে বলছেন ইয়া রাসূলুল্লাহ নতুন একজন সাহাবি এসেছে চিৎকার মেরে মেরে কোরআন পড়ে আমাদের ডিস্টার্ব হয় কে বলো তো কুজুর আব্দুল্লাহ জুল বাজাদাইন রাসূল বলছেন শোনো আমার আব্দুল্লাহর ব্যাপারে তোমরা কেউ কোনো কিছু অভিযোগ দিও না কারণ আমার আব্দুল্লাহর দিন গ্রহণ করতে গিয়ে বড় মেহনত করতে হয়েছে দুনিয়া ছেড়ে দিয়ে আমার আব্দুল্লাহ ইসলাম কবুল করেছে জোরকাল সুবহানাল্লাহ ওমাইয়া শি নাফসাহু বিতিগা আমার বাতিল্লাহ এই আব্দুল্লাহ জুল বাজাদাইনের জীবনের শেষ প্রদীপ যেদিন নিভে যাবে যুদ্ধের ময়দানের ডাক আসলো নবজি যুদ্ধের ডাক দিলেন সাহাবা কেরাম অংশ গ্রহণ করলেন সেই যুদ্ধে আব্দুল্লাহ জুল বাজাদাইন অংশ গ্রহণ করলেন যুদ্ধ শেষ হয়ে গেল যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পথে সাহাবা কেরাম বলছেন হুজুর ইয়া রাসূলুল্লাহ আমাদের আব্দুল্লাহ প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছে রাসূল বললেন যাও তার খেদমত করো দেখো তার সেবা শুশ্রূষা করো দুই তিন দিন পর নবীর কানে সংবাদ চলে এলো হুজুর আব্দুল্লাহ জুল বাজাদাইন আর বেঁচে নাই আমার নবজির চোখের পানি তিনি আটকাতে পারলেন না তিনি বলছেন সাহাবীরা শোনো আমার আব্দুল্লাহর জানাজা কেউ পড়াবে না আমার আব্দুল্লাহর জানাজা আমি রাসূল নিজে তার দায়িত্ব গ্রহণ করব যরকান সুবহানাল্লাহ আমি আব্দুল্লাহকে চিনি আমার আব্দুল্লাহর জিহাদি প্রেরণা কি ছিল একামতের দিনের পক্ষে তার কি ভূমিকা ছিল ও সাহাবীরা জানাজার আয়োজন করো আমি ওর জানাজার দায়িত্ব গ্রহণ করলাম জানাজা শুরু হয়ে গেল রাসূল নিজেই তার জানাজা পড়ালেন এরপরে বলছেন সাহাবীরা আমার প্রিয় আব্দুল্লাহর কবর খননটা কোথায় করেছো হুজুর ওই দুই পাহাড়ের চেপে আমরা কবরটা খনন করেছি তোমরা কেউ দাফন করবে না আমাকে কবরস্থানে নিয়ে যাও আমি নিজেই আব্দুল্লাহর কবরে নামবো জোরে বলুন সুবহানাল্লাহ রাসূল নিজে তার জানাজা পড়ালেন
আবার লাস্ট নিজের কাঁধে বহন করে নিয়া কবরের কাছে নিয়ে গিয়ে বলছেন ও সাহাবীরা কেউ নামবে না আমি প্রথম নামব কবরে রাসূল নিজে কবরে নামলেন কবরে নেমে হাত দুইটা আগায় দিলেন আর বলেন আবু বকর আমার ডানে নামো ওমর আমার বামে নামো এই দোনের সেরা তিনজন মানুষ আমার নবজি মাসখানে ডান আবু বকর মা তলাতিস শামস আলা গালাবাত বাম পাশে ওমর এই তিনজন সেরা মানুষ নবজির নবজির সহ এই তিনজন ওই কবরে নামিয়ে হাত দুইটা আগায় দিয়েছেন রাসূল দাও আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে তুলে দাও আমার নবজির লাশটা হাতের মধ্যে উঠায়া নিয়া বলছেন আবু বকর মাথাটা ধরো ওমর তুমি পাটা ধরো আস্তে করে আমার নবজি লাশটা আস্তে করে কবরে শোয়া দিলে ডান কাত করে দিয়া বুকের উপরে হাতটা রেখে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলছেন আকাশের মালিক আল্লাহ এই আব্দুল্লাহ দিন গ্রহণ করতে গিয়ে সম্পদ ছেড়ে দিয়েছে দুনিয়ার সমস্ত মায়া মহব্বত ছেড়ে দিয়েছে ও আল্লাহ আমি আজ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি রাসূল এই আব্দুল্লাহর উপরে রাজি আছি তুমি আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও তুমি আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও এই কথা পাশে দাঁড়ায়া দাঁড়ায়া একজন সাহাবী শুনতেছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনতেছেন আর ডুকরে ডুকরে কাঁদতেছেন হায়রে আমার পোড়া কপাল এই কবরবাসী আব্দুল্লাহ না হয়ে আমি সাদ বিন আবি ওয়াক্কাস হলে আমার নিজের জীবনটা ধন্য হয়ে যেত আমার ভাইয়েরা আমার বন্ধুগণ দিন তেমনি এমনি আসে নাই যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদত বরণ করেছেন সাহাবীরা আবার কেউ পঙ্গুত্ব বরণ করে ফিরে আসতে নিয়া রক্তক্ষরণ হয়ে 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 পাহাড়ের চিপায় শাহাদত বরণ করেছেন তাদেরকে পাহাড়ের চিপায় রেখে চলে এসেছেন বদরের প্রান্তরে ১৪ জন সাহাবীর শাহাদত হয়েছে উহুদের প্রান্তরে ৭০ জন সাহাবী জীবন দিয়েছেন আমার নবীর আপন চাচা আমির হামজা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার নবী উহুদের ময়দানে সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে নবজি বারবার বলছেন আমার আমার চাচা আমির হামজা কোথায় দেখো তো কোথায় লাশটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে কানটা নাই নাকটা নাই চোখটা তুলে নিয়ে গেছে হাত কাটা পা কাটা আমার নবজি ছিন্ন বিচ্ছিন্ন এই দেহটাকে বুকটা চিরে কলিজাটা তারা নিয়ে চলে গেছে আমার রাসূল বলছেন আমার চাচা আমির হামজার লাশটা রাখো দেখো তো আমার আব্দুল্লাহ বিন জাহাসের লাশটা কোথায় আব্দুল্লাহ বিন জাহাসের লাশটা ও তার কান কাটা নাক কাটা সেই সময় রাসূল বললেন আমার আব্দুল্লাহ বিন জাহাসের লাশ আর আমার চাচা আমির হামজার লাশ তারা তোমরা দুইটা কবরে না দিয়ে এই দুইজনকে তোমরা এক কবরে শোয়া দাও কারণ কিয়ামতের দিন এই দুইজন আল্লাহর সামনে একসঙ্গে দাঁড়াবে জোরে কান সুবহানাল্লাহ আল্লাহ তাদেরকে বলবেন ফিমা যদি আনফুক ওয়া উযুনুক তোমাদের নাক কেন কাটা তোমাদের কান কেন কাটা সেই সময় সমস্ত বান্দা বলবে আল্লাহ তোমার দিনকে বিজয়ী করার জন্য ফাকি মহজাকালিদ দিনই হানিফা তোমার দিনের উপর আমরা অবিচল ছিলাম ইস্তেকামত ছিলাম নড়াচড়া করি নাই তোমার দিনকে কায়েম করতে গিয়ে কাফের আমার নাক কেটে নিয়েছে আমার চোখটা তুলে নিয়েছে আল্লাহ তখন বলবেন তোমাদের শাহাদাতকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি আজকে তোমরা সোজা বিনাশী আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম জোরে কোন সুবহানাল্লাহ উহুদের ময়দানে সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু দাঁত ভেঙেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাহলে দিন কি এমনি এমনি আসছে নাকি মিষ্টি খাই আসছে শুধু না দাঁত ভেঙে আসছে দাঁত ভেঙে আসে নাই রসুলের দাঁত ভেঙেছে উহুদে রসুল দাঁত হারিয়েছেন কোমরে খন্দকের ময়দানে রসুল কোমর হারিয়েছেন কোদাল মারতে মারতে খন্দকের পরীক্ষা খনন করতে করতে তার কোমরটা ওই যে কুঁজো হয়ে গেছে আম্মা জান আয়েশা বলেন মৃত্যুর দিন পর্যন্ত রাসূল কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই খন্দকে কোমর হারিয়েছেন ওহুদে দাঁত হারিয়েছেন সত্য কথা বলতে গিয়ে মাতৃভূমি তিনি ছাড়িয়েছেন ইসলাম এত সস্তা নয় সেই আল্লাহর দিনকে কায়েমের জন্য দিনকে সামনে রেখে দাঁড়িয়ে থাকতে হবে দিনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আসলে বাপ হলেও আমরা ছাড়বো না রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান
সম্মানিত ভাইরা যারা তাগুত তারাও কিন্তু যুদ্ধ করে যারা তাগুতের দল তাদের কি যুদ্ধ আছে না নাই তাদের সংগ্রাম আছে না নাই তাদের বিরুদ্ধে কি আমরা চুপ করে বসে থাকব বসে থাকব না মুসলমান জান্নাত যদি পেতে চাও মুনাফিকের চরিত্র ছেড়ে দিয়ে একামতে দ্বীনের কাজ আঞ্জাম দিতে হবে আল্লাহ তাআলা সূরা রোমের ভিতরে রাসূলকে এই শিক্ষা দিচ্ছেন এরপরে বলা হচ্ছে মনি বিনা ইলাই আল্লাহমুখী হতে হবে এরপর ওয়াত্তাকু তাকি ভয় করতে হবে ওয়া আকিমুস সালাহ নামাজ কায়েম করো কার কথা আস্তে বলবেন না কার কথা নামাজ শুধু আদায় করব নামাজ কায়েমের সংগ্রামে শামিল হব না আমার নামাজ তো হবেই না আমার স্থান হবে মুনাফিকদের কাতারে আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও আমিন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবাইকে পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কি হাত তুলে দেখেন তো দেখি জোরে বলি ইয়া আল্লাহ আরো জোরে বলি ইয়া আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন কষ্ট পেলেন আলোচনা চালাই কোনো অসুবিধা ওনারা কতক্ষণ থাকিবেন সারারা থাকেন আমি যাই এত সুন্দর মানুষ বলি আলহামদুলিল্লাহ এলাকার নামটা যেন কি ময়নার নাকি ময়না কাটা ময়না আবার কাটে ও আচ্ছা ময়না কাটা আচ্ছা আচ্ছা জি ও আচ্ছা ও যে উনি তফসির করে দিয়েছে কিন্তু আচ্ছা ঠিক আছে আমার আর বলা লাগলো না আমি খুবই খুশি হয়েছে আজকে আপনাদের মাহফিলে এসে মাহফিলটা কানায় কানায় পরিপূর্ণ হয়েছে আজকের মাহফিলটা মূলত একজন মৃত ব্যক্তির স্মৃতিচারণে তার জন্য দোয়া হবে মাগফিরাত কামনা হবে আমরা তার জন্য দোয়া করি এরপর আজকের মাহফিল আরো মেহমান আছেন তারাও কথা বলবেন আমি খুব অল্প সময়ে ডেটটা নিয়েছি আমি অল্প সময়ে ডেটটা নেওয়ার কারণে খুব অল্প দিন আগে তারা যোগাযোগ করেছেন এই জন্য মাগরিবের পর আসরের পর আমি টাইমটা দিয়েছিলাম সেখানে মাগরিব সেখান থেকে এশা হয়ে গেল তো আমি যতটুকু কথা বলেছি আমি পাঁচটা পয়েন্টের উপরে কথা বলেছি সবারকে মনে থাকবে ইনশাআল্লাহ এক নম্বর হলো আমরা দিনকে ধরব দুর্বল করে না একনিষ্ঠভাবে নম্বর টু আমরা কোন দিকে আমাদের মুখ ঘুরাবো না মুখ ঘুরাবো কার দিকে নম্বর তিন হচ্ছে ভয় করব পৃথিবীতে একমাত্র কাকে আল্লাহকে ভয় করা মানে কারো বিধান মানি না কারো হুকুম মানি না কারো আইন মানি না কারো পথে চলি না চলি কার পথে ইহদিনাস সিরাতাল নম্বর চার হলো নামাজ থেকে কায়েম করব আমরা নামাজ কায়েমের সংগ্রাম আমরা করব নামাজ যেখানে কায়েম থাকবে ফাকাদ আকামাত দ্বীন সেখানে দ্বীনটা কায়েম হয়ে যাবে সেখানে কি দ্বীন কি হবে কায়েম হয়ে যাবে এই জন্য দ্বীন কায়েমের পরিবেশ যদি আমরা সৃষ্টি করতে চাই তাহলে আমাকে আপনাকে একা থাকতে হবে না সমষ্টিগতভাবে আন্দোলন করতে হবে আমাদেরকে এক হতে হবে আমরা মুসলমান সব এক হয়ে যাব জোরে বলি ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ সর্বশেষ মেসেজ হচ্ছে ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল লাযিনা ফাররাকু দীনহুম ওয়া কানু শিয়া কুল্লু হিযবিন বিমা লাদাইহিম ফারিহুন শেষ বক্তব্য হচ্ছে তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না মুশরিক কারা যারা আল্লাহর দিন ছাড়া অন্য দিনের দিকে দৌড়ায় ঠিক কি না এখানে শিরকের ব্যাখ্যা এটাই অধিকাংশ মুফাসসির মুফাসসির কেরাম এটাই বলেছেন এখানে শিরকের ব্যাখ্যা হলো যারা আল্লাহর দিন ছাড়া অন্য কোন দিনের দিকে দৌড়ায় তারাই হচ্ছে খাঁটি মুশরিক এবং তারা বলে মিনাল্লাযিনা ফাররাকু দীনহুম ওয়া কানু শিয়া এবং ওরা বলে যে আমরা তো নিজেরাই আনন্দিত আছি কুল্লু হিযবিন বিমা লাদাইহিম ফারিহুন প্রত্যেক দলের লোকেরাই বলে আমরাই আমরাই হক আমরাই হক কিন্তু হক চেনার কিছু উপায় আছে হক চেনার কিছু উপায় আছে না নাই কোনটা হক দল এটা বুঝতে হলে বুঝতে হবে যে বাতিল শক্তির বন্দুকের নল যেদিকে তাক করা থাকে সেটাই হক দল আমার কথা কি বোঝা গেল বাতিল শক্তির বন্দুকের নল যেদিকে তাক করা থাকে সেটাই হক দল সাধারণ মানুষ হক দলকে চিনতে না পারলেও যারা মুনাফিকরা হক দলকে না চিনতে পারলেও যারা বাতিল তারা কিন্তু হক দল ঠিকই চেনে চেনে কিনা বলেন আল্লাহ তুমি সবাইকে দিন বোঝার তৌফিক দাও ইসলাম মেনে চলার তৌফিক দাও সকল প্রকার হারাম কাজ বর্জন করার তৌফিক দাও আমরা সুদের কাছে যাব না জেনার কাছে যাব না ব্যভিচারে যাব না
তারপরে মদের কারবারে যাব না সকল যুবকদেরকে আল্লাহ তুমি নেশামুক্ত জীবন গড়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও সামাজিক জীবনে ইসলাম মেনে চলার তৌফিক দিয়ে দাও বানরদের বংশধরদের কাছ থেকে আমাদের শেখার কিছু নাই যারা বলে যে মানুষটাকে আগে বানর ছিল তারা বানরের বংশধর আর আমরা হলাম আদমের বংশধর আমরা কিসের বংশধর আদমের বংশধর বানর রাজা বলে বলুক ওরা বানর ওরা কি কোন ওয়াকিরাদাতান خاسئين ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا له كونوا قردة خاسئين أبار هو يديك بكتسن أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون وطيب الله تعالى نجيب ولا چن ورد چودش بود جنتو ودر شنگ اما در کنو شمبر قو نای اما در قرآن مينة چلو اما در بيدان اما در پرتبير شکل شکھا شب قرآن شب کی کبی کبی تنبه সাহিত্যিক সাহিত্য নেবে লেখক লেখা নেবে চিকিৎসক চিকিৎসা নেবে গবেষক গবেষণা নেবে তারপরে বিজ্ঞানী বিজ্ঞান নেবে রাষ্ট্রপতি রাষ্ট্র নেবে আইনজীবী আইন নেবে পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে কোরআনের বক্তব্য আছে না নয় এত বড় কিতাব থাকার পরও আমরা এই অবস্থায় কেন পড়েছি কিতাবকে আমরা কিতাবের জায়গায় রাখি নাই ঠিক কি না কোরআন কি শুধু কাগজের পাতায় রাখলে হবে না কোরআন কি শুধু হাফেজের মাথায় রাখলে হবে না কোরআনকে রাখতে হবে সমাজের পাতায় পাতায় দেখতে চান কারা কারা